ফ্রেন্ডস, গুড ইভিনিং। আজ সানডে 17 জুলাই। তো আমি আজকেও বাপের বাড়িতে আছি। তো সকাল থেকে আর ব্লগ করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না। তারপরে একটু ব্যস্তও ছিলাম, ঘরে একটু টুকটাক কাজ করছিলাম আর একটু ঘর পরিষ্কার করছিলাম। তো আজকে এখন ব্লগটা করছি। আজকে বিকেলে ইভিনিং স্ন্যাক্স করছে মা, ফুচকা। তো তোমাদের সাথে ইভিনিং স্ন্যাক্সে কি করছি, কার সাথে আর দুজন মেম্বার আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো ফ্রেন্ডস দেখো, মা ফুচকা প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। তো ফার্স্ট হচ্ছে টক জল ফুচকা, আলু ফুচকা টক জল দিয়ে খেতে যা দারুণ লাগে, অমৃত। পরিবেশন চলছে, ফুচকাওয়ালা রেডি। তো সেকেন্ড হচ্ছে দই ফুচকা। তো এখন আমাদের ফুচকা পার্টি হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। তো পিসি এসেছে, সোনামা, মা, আমি। তো আজকের মতন এখানে ব্লগটা কমপ্লিট করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। বাই।